নমস্কার বন্ধুরা, নরসিংহ ফার্মার পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে আমরা 5টি বিশেষ মেডিসিন সম্বন্ধে জানব, যেটা আমাদের কমন কোল্ডে ব্যবহার করা হয়ে থাকে। সেগুলোর মধ্যে প্রথমেই যেটা বলছি সেটা হচ্ছে ডেক্সট্রোমিথোফ্যান, বা তার মধ্যে পড়ছে অ্যাসকোরিল ডি। মানে দুটোই আমি প্রথমে কম্পোজিশনটা বললাম, তারপরে ব্র্যান্ড নেমটা বললাম। এটা হচ্ছে ড্রাই কাফে ইউজ হয়ে থাকে। তারপরে ওয়েট কাফের জন্য আমরা সাধারণত অ্যামব্রক্সল, গুয়াফেনেসিন আর টারবিউটেলিন এইটা আমরা ইউজ করি। এর ব্র্যান্ড নেম হচ্ছে অ্যামরোডিল এস। এটা ওয়েট কাফের জন্য। আর লিভোসেটজিন লিভোসালবুটামল, অ্যামব্রক্সল আর গুয়াফেনেসিন এইটা হচ্ছে চেস্ট কনজেশন, মানে বুকের মধ্যে কিছু একটা আটকে রয়েছে, বেরোচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা এটা ইউজ করতে পারি। এর ব্র্যান্ড নেম হচ্ছে গ্লিন্টাস এলএস। এরপর হচ্ছে লিভোসেটজিন আর মন্টেলুকাস্ট। লিভোসেটজিন আপনাদের খুবই পরিচিত একটি কম্পোজিশন। আপনারা সাধারণত ওষুধ দোকানে গিয়ে বলেন যে আমাকে লিভোসেটজিন মন্টেলুকাস্টের কিছু একটা দিন। আমি বলছি এর ব্র্যান্ড হচ্ছে, যেটা ব্র্যান্ড লিডার, সেগুলো হচ্ছে মন্টেকেলসি, মন্টেয়ার এলসি, এটাও হয়। আচ্ছা, মন্টোস এল হয়। আচ্ছা, আরও কিছু কিছু এরকমই হয়, যেমন এই মানে এই লিভোসেটজিন মন্টেলুকাস্টের মধ্যে পড়ছে। এগুলো সাধারণত কখন ইউজ করা হয়? এগুলো হচ্ছে নাইট কাফ, অ্যালার্জিক কাফ আর হচ্ছে স্নিজনিংয়ের সময় ইউজ করা হয়। এর ওপর যদি কখনো কখনো আপনাদের রাত্রিবেলা এই অ্যাটাকটা হয়ে থাকে, সাধারণত রাত্রিবেলা এই অ্যাটাকটা হয়ে থাকে, কি না, রাত্রিবেলা আপনাদের একটা গলায় খুসখুস এরকম আপনারা ফিল করেন, বা আমরা ফিল করি এরকম হলে, তখন সেই ক্ষেত্রে আমরা লজেন্স ইউজ করে থাকি। সেই লজেন্সটা না সাধারণ লজেন্স নয়, অবশ্যই নয়, সেই লজেন্সটা হচ্ছে ভিক্স বা স্টেপসেলস, এগুলো ইউজ করা হয়ে থাকে। এইগুলো সবগুলোই আমি বলছি যখন আমাদের এমার্জেন্সি কেসে। এর থেকে যদি বেশি কিছু হয় তখন অবশ্যই আপনাদের ফিজিশিয়ান বা ডাক্তারবাবুর কাছে যেতে হবে। তো ধন্যবাদ। এরকম যদি আরও ভিডিও পেতে চান, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে এই রকম ভিডিও আরও তাড়াতাড়ি আপনারা পেতে পারেন। নমস্কার।